এই গল্পটা হলো পিঁপড়ের একটা ভুলের ব্যাপারে। হয়তো এটা আগে শুনেছো তুমি, কিন্তু আবার শুনে দেখি। তাহলে শুনি। পিঁপড়ে পিঁপড়ে গেল কান তচ্ছনে, এখানে পেলো এক মুঠো চাল, ওখানেও পেলো এক মুঠো চাল। উনুন জ্বালানোর কাঠ খুঁজতে পাথরে হোঁচট খেয়ে পড়ে ধরপড় ধরপড়। পিঁপড়ে পিঁপড়ে গেল কান তচ্ছনে, এখানে পেলো এক মুঠো চাল, ওখানেও পেলো এক মুঠো চাল। উনুন জ্বালানোর কাঠ খুঁজতে পাথরে হোঁচট খেয়ে পড়ে ধরপড় ধরপড়। জঙ্গলে শত্রু এবং মিত্র দুজনকেই পাওয়া যায়। শত্রুদের থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এবার এসো এই কথাটিকে মনে করিয়ে দেওয়ার জন্য একটা গান শুনি, চলো দেখি। নদীর জলের মাছ তোমাদের সর্বদা যেন মনে থাকে, সারস পাখি খেতে তোমাদের নদীর পারেই বসে আছে। নদীর জলের মাছ তোমাদের সর্বদা যেন মনে থাকে, সারস পাখি খেতে তোমাদের নদীর পারেই বসে আছে। নদীর পাড়ের সারস পাখি তোমার যেন মনে থাকে, তোমায় খেতেই জঙ্গলেতে লোভী নেকড়ে বসে থাকে। নদীর পাড়ের সারস পাখি তোমার যেন মনে থাকে, লোভী নেকড়ে জঙ্গলেতে তোমায় খেতেই বসে আছে। আরে লোভী নেকড়ে তুমিও থেকো বসে ভাই সাবধানে, বিষাক্ত ভীমরুলের ঝাঁক হুল ফোটাতে আসছে। আরে লোভী নেকড়ে তুমিও থেকো বসে ভাই সাবধানে, বিষাক্ত ভীমরুলের ঝাঁক এসে গেছে হুল ফোটাতে, এসে গেছে হুল ফোটাতে, এসে গেছে হুল ফোটাতে। পিঁপড়ে গেল কান তচ্ছনে, এখানে পেলো এক মুঠো চাল, ওখানেও পেলো এক মুঠো চাল। উনুন জ্বালানোর কাঠ খুঁজতে পাথরে হোঁচট খেয়ে পড়ে ধরপড় ধরপড়। পিঁপড়ে পিঁপড়ে গেল কান তচ্ছনে, এখানে পেলো এক মুঠো চাল, ওখানেও পেলো এক মুঠো চাল। উনুন জ্বালানোর কাঠ খুঁজতে পাথরে হোঁচট খেয়ে পড়ে ধরপড় ধরপড়। জঙ্গলে শত্রু এবং মিত্র দুজনকেই পাওয়া যায়। শত্রুদের থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এবার এসো এই কথাটিকে মনে করিয়ে দেওয়ার জন্য একটা গান শুনি, চলো দেখি। নদীর জলের মাছ তোমাদের সর্বদা যেন মনে থাকে, সারস পাখি খেতে তোমাদের নদীর পারেই বসে আছে। নদীর জলের মাছ তোমাদের সর্বদা যেন মনে থাকে, সারস পাখি খেতে তোমাদের নদীর পারেই বসে আছে। নদীর পাড়ের সারস পাখি তোমার যেন মনে থাকে, তোমায় খেতেই জঙ্গলেতে লোভী নেকড়ে বসে থাকে। নদীর পাড়ের সারস পাখি তোমার যেন মনে থাকে, লোভী নেকড়ে জঙ্গলেতে তোমায় খেতেই বসে আছে। আরে লোভী নেকড়ে তুমিও থেকো বসে ভাই সাবধানে, বিষাক্ত ভীমরুলের ঝাঁক হুল ফোটাতে আসছে। আরে লোভী নেকড়ে তুমিও থেকো বসে ভাই সাবধানে, বিষাক্ত ভীমরুলের ঝাঁক এসে গেছে হুল ফোটাতে, এসে গেছে হুল ফোটাতে, এসে গেছে হুল ফোটাতে।